হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বিএস বর্ণিতা 18। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ডালের বড়ার রেসিপি। তো চলুন দেখে নিন ডালের বড়ার রেসিপি বানানোর জন্য আমাদের কি কি লাগছে এবং আমি কেমনভাবে বানাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক ডালের বড়া বানানোর জন্য আমাদের কি কি উপকরণ লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন আমি ছোলার ডাল আর মুসুরের ডাল নিয়েছি। ছোলার ডালও আছে 250 গ্রাম, মুসুরের ডালও আছে 250 গ্রাম। তো ডালটাকে আপনারা 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। ভালোভাবে ধুয়ে ভিজিয়ে আমি 3-4 ঘন্টা রেখেছি। তো 3-4 ঘন্টা রাখার পর এবার দুটো ডালকে একসঙ্গে আমি দুটো ডাল একসঙ্গে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো আমার পেস্টটা এরকম হয়েছে, মানে পেস্টটা একদম গোটা গোটা ধরনেরও থাকবে না, আবার একদম মিহিও হয়ে যাবে না। তো সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন। তো এখন আমি পেস্টটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে একটা ব্লেন্ডার নেবেন। একটা ব্লেন্ডার নিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেবেন। যত ভালোভাবে ফেটানো হবে তত বড়াগুলো ফুলবে এবং মুচমুচেও হবে। তো আপনারা 2-3 মিনিট এইভাবে ভালোভাবে ব্লেন্ডার দিয়ে ফেটিয়ে নেবেন। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি এতে 1/2 চা চামচ আদা কোড়া দিয়ে দিচ্ছি এবং যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা কুচি দিয়ে দেবেন। আদা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি এগুলো দিয়ে এবার ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নেবেন। আর 1/4 জিরে গুঁড়ো দিয়ে দেবেন। দেওয়ার পরে এবার এটাকে ভালোভাবে হাত দিয়ে আমি মিক্সড করে নেব। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু বেশি পরিমাণ সাদা তেল দিয়েছি। সাদা তেল দেওয়ার পরে মানে ফুল হিট হওয়ার পরে আপনারা বড়াগুলোকে একে একে ভাজবেন। আমি বড়ার শেপটা একটু গোল গোল চ্যাপটা করছি। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন যে একটু চ্যাপটা করলে বড়াগুলোর ভিতরেও ভালোভাবে আঁচ পায় এবং সেটা ভালোভাবে ভাজা হয়। তবে আপনাদের যার যেমন পছন্দ সে তেমন শেপে বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বড়া ভাজার সময় একটু মিডিয়াম ফ্লেমে রাখবো, রেখে এগুলোকে ভেজে নেব। ধীরে ধীরে একদিকে একটু হালকা এরকম লালচে কালার হয়ে গেলে তারপর উল্টে নেবেন। আমার বড়ার দুদিকেই ভালোভাবে ভাজা হয়ে গেছে। দু পিঠেই দেখতে পাচ্ছেন লাল রং হয়ে গেছে। তো আমি এখন এগুলোকে ধীরে ধীরে তেল ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের গরমা গরম ডালের বড়া। তো ডালের বড়াগুলো দেখতেই পাচ্ছ এখানে মুচমুচেও হয়েছে আর ভিতরে ভালোভাবে ভাজাও হয়েছে। এটা আপনারা শুধু গরম গরম ভাতের সাথে বড়াটা খেতে পারেন, চাইলে আপনারা সবজিও বানাতে পারেন, আলু দিয়ে এটাকে তরকারি রান্না করেও খেতে পারেন। তো যেরকম আপনাদের ইচ্ছে সেরকমভাবেই আপনারা খেতে পারেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। চলুন আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।